আমি রিসেন্টলি ফ্লাইটে করে একটু বাইরে গেছিলাম, তো তাই ভাবলাম যে ফ্লাইটে আমি কি কি খেয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে ছিল, দেখুন এখানে দিয়েছে, আমি ননভেজ মিল নিয়েছিলাম, তো ননভেজ মিলে এখানে দিয়েছে দেখুন রাইস, চিকেন আর রাজমার একটা কারি। রাইসটা জিরা রাইস দিয়েছে, বেশ গরম, আর টেস্টটাও কিন্তু খুব ভালো ছিল। এছাড়া দিয়েছিল একটা ব্রেড আর বাটার। এছাড়া জল আর কাটলারি তো দিয়েই থাকে। আর এই দেখুন এই রাজমার কারিটা কিন্তু খেতে খুব ভালো ছিল। এছাড়া চা কফির অপশন ছিল, তো আমি চা কফিটা আমি খাইনি। আর শেষ পাতে ছিল কেক। এই কেকটা কিন্তু খেতে দুর্দান্ত ছিল।